দোকানে এই তো তুমি তো ভাই কি কাজ করছিস তোমার কি কাজ করছিস জানি কি কাজ নাই গাইস এই দেখুন আমার পুরনো চাকার অবস্থা সেদিন এটা পাংচার হয়ে গিয়েছে কি খারাপ অবস্থা দেখুন না ওই যে আমার সাইকেল ঠিক করলে এগুলো আমি আর কি দেখাই আমি কি করি কই যাই এগুলোই আর কি দেখাই পার্সোনাল ব্লগ বলা যায় এটা টাকা লাগিনি ওই আমার একটা মোবাইল দিয়ে দিবা সাইকেল ফ্রি সার্ভিস করে দিয়ে যাবো রাজি আছো হ্যাঁ ইউটিউবে সাবস্ক্রাইব করো না নাকি কত জন 433 তেমন একটা ফেমাস হল নাই না ওই আস্তে আস্তে হইতাছে এটু কেয়ার অফ নিউ জেনারেশন স্কুল আমাদের বাড়ির পাশেই মানে একটু সামনে আর না খায় তো আর কাম করুম না আমি না খায় তো আর কাম করুম না আমার সকালের আমি মনে করো রোদ্রের লেগে আমি মনে করছি এটা করে দাম যাবো গা টাকা না দিলে না কেন টাকা দিতে নিতে হবে না টাকা নিতে হবে না যাবো
সিটটা একটু সোজা করে দিও। এটা লাগবো? হ্যাঁ নিয়ে যাই। তাও ঠিক, একটু ঠিক করে দিন। আচ্ছা ঈদের দিন সাইকেল চালাইতে পারো না? দোকান তো খোলাই আসছিল না, ওই যে ঈদের বন্ধ গেছে না একটা, ভাবছি আপনি হয়তো দেশে। আমি আসছিলাম না, ওরা আসছিল। ও আগে হইবই, কথা বুঝো? কিন্তু আগে তো ছিল না। আগে ছিল না, তোমার এই জায়গায় দুটো ক্লাম থাকে, ক্লাম দুইটা নাই। এখন একটু কি ঠিক করে দেওয়া যায় না? মানে ক্লাম থাকে পাবে। হ্যাঁ, ক্লাম দুটো বানাই দিতে হইব। বানাইলে কত লাগবো? 300 টাকা পড়বে দুইটা ক্লাম। ও এখন আপাতত কি ঠিক করে দেওয়া যায় না একটু? আপাতত এইভাবেই চলবে। ও আচ্ছা, ওইটা বানায় দিলে কি পরে আবার আগের মতো হয়ে যাইব? আগের মতো হয়ে যাব। আচ্ছা বাঁকা তো রইব না। আচ্ছা আচ্ছা। গাইস, এই টায়ারটা আমি বাসায় নিয়ে যাব, পুরনো চাকাটা টিউব সহ নিয়ে যাব। এই বড় সিটগুলি কই পাবো? এই সিটগুলো, এগুলো পাওয়া যায় না এই সাইকেলের? কোথায় বানায় জানেন? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। সিট একটা বানাইতে কত টাকা খরচ হয়? ও আচ্ছা আচ্ছা। আগের দিন কি টাকা দিয়া যেতে হয়? এক সপ্তাহ লাগে।